দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলে আসছি কাপ্তান বাজারে। আসলে একেবারে কবুতরের ভিডিও করা শুরু হচ্ছে এই পর্যন্ত অনেকেই আসলে বাঁশের ধাপড়ির কথা বলছিলেন ভিডিও করার জন্য, কিন্তু আসলে নানান ব্যস্ততায় অন্যান্য ভিডিও করার কারণে আসলে ওরকম সম্ভব হয় নাই। তো আজকে আমরা চলে এসেছি। তো আজকে মোটামুটি কাপ্তান বাজারের যে বাঁশের যে ধাপড়িগুলো ওঠে বা খাঁচাগুলো ওঠে এর A to Z আপনাদের ভিডিও করে দেখাবো এবং দাম সম্বন্ধে জানবো। প্লাস হচ্ছে ওনারা অনলাইনেও সেল দিতে পারে, ওনারা যারা যাদের ভিডিও করতেছি, আর ওনাদের ঠিকানাটাও জানবো। আর সেই সাথে আশা করি কম দামে দেওয়ার চেষ্টা করবে। আর হচ্ছে আপনার একেবারে মাপটাপ সহ মানে A to Z, অর্থাৎ বাঁশের ধাপড়ির A to Z আপনারা আজকে জানতে পারবেন। তো চলেন আমরা ওই ভাইদের সাথে কথা বলি, আর ভাইদের সাথে কথা বলার পরে হচ্ছে আমরা খাঁচাগুলো দেখবো। তো যারা নিয়মিত আছেন অর্থাৎ সাবস্ক্রাইবার, তাদের প্রতি কৃতজ্ঞতা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং পরবর্তী ভিডিও যে কোনো আপডেট সবার আগে উপভোগ করার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো আজকে আমাকে হচ্ছে ভিডিওতে সাহায্য করতেছে একটা ছোট ভাই, নাম হচ্ছে শান্ত, খুবই ছোট। আমি বলতেছিলাম একজনকে যে ক্যামেরাটা একটু ধরেন, ও বলতেছিল যে ভাই আমার কাছে দেন। যাই হোক, ওকেও দেখাবো আপনাদের। তো চলেন আমরা ওই ভাইদের সাথে একটু কথা বলি। দর্শক, যে আসলে ক্যামেরা ধরতেছিল, আমি যে বলছিলাম ছোট ভাই, একেবারেই ছোট। তোমার নাম কি ভাইয়া? আমার নাম শান্ত। শান্ত? হ্যাঁ। বাসায় কবুতর পালো? হ্যাঁ। কি কি কবুতর আছে তোমার? আমাদের এক গিরিবাজ আছে। গিরিবাজের মধ্যে কোন লাইনের কবুতর আছে তোমার কাছে? গিরিবাজের ভিতরে এগুলো বলতে পারবো না, এর সমস্যা নাই, সামনের দিকে পারবো ইনশাআল্লাহ। তোমার বাসা কোথায় ভাইয়া? বাসা যাত্রাবাড়ি। যাত্রাবাড়িতেই? ঠিক আছে, শুভকামনা রইলো। তুমি কি ভিডিও দেখো ইউটিউবে? হ্যাঁ। আমার চ্যানেল দেখছো কখনো সততা এগ্রো? না, আমি দেখি। খেয়াল করতে পারবো না তুমি যে কোনটা কি। দেখ আজকে দেখো সততা এগ্রো, ঠিক আছে? বাসায় গিয়ে সার্চ দিও। দেখ, ঠিক আছে ছোট ভাই, আমরা খাঁচাগুলো দেখাই। ভালো থাকো তুমি। হ্যাঁ, আল্লাহ হাফেজ। তো দর্শক, আসলে কাপ্তান বাজার এই রাস্তাটা হচ্ছে অনেক জ্যাম থাকে, অনেক গাড়ি টাড়ি চলাফেরা করে, গাড়ির জায়গাটা যেহেতু ন্যারো। আমরা আসলে কথা বলবো এই ভাইয়ের সাথে। তো ভাই, আপনার নামটা একটু বলেন তো। আমার হলো হাকিম, মোহাম্মদ হাকিম। মোহাম্মদ হাকিম ভাই, একটু জোরে বলবেন। আর আপনাদের মূল ঠিকানাটা কোথায়? কোথায় বসে আপনারা বানান? কারখানা কোথায়? আমরা হলো বাড়ি হলো ইটবাড়ি, মানে ইটবাড়ি আর কি ফরাবাদি গেলে চিনে থানা 2500 থানা। আচ্ছা, সেটা তো কুমিল্লা? হ্যাঁ, কুমিল্লার মধ্যে পড়ছে না টোটাল? আমগো কুমিল্লা। হ্যাঁ, মানে বৃহত্তর কুমিল্লার মধ্যে। যাই হোক, তো দর্শক মোবাইল নাম্বারটা মালিকের দেয়া থাকবো। ওনার সাথে আমার কথা হয়েছে, এই যে ভাই, তো উনিও আছে। ওনার কথা যেহেতু উনি বলবে, এই জন্য ওনার কাছে মাইক্রোফোন দেয়া আছে। তো ভাই বলছে ওনার নাম্বার দিয়ে রাখতে, মালিক হচ্ছে উনি। তো আমরা যদি প্রথম দিকে কথা বলি ভাই, এইটার সাইজ কত? এটা সাইজ আছে 3 ফিট আর 1.5 ফিট। 3 ফিট আর 1.5 ফিট, 20 ইঞ্চি। তো এইটাতে কয়টা কবুতর রাখা যাবে আনুমানিক? এটা আমরা 7 জোড়া রাখতে পারবো। 7 জোড়া রাখতে পারবো। 7 জোড়া। এগুলো মূলত হচ্ছে বাঁশের দর্শক, আর এগুলো হচ্ছে যদি বৃষ্টিতে না ভিজে তাহলে অনেকদিন টিকবে। আশা করি হ্যাঁ, অনেকদিন বৃষ্টির বিষয়টা একটু দেখতে হবে, মানে ডাইকে রাখতেই পারবে। এই 7 জোড়া রাখার মতো যে ক্যাপাসিটি খাঁচাটা আছে, তো এই খাঁচাটা কত চাচ্ছেন? এটার দাম ভাই যাচ্ছে 650, নিলে একদম 600 টাকা। নিলে একদম 600 টাকা একদম। দর্শক 600 টাকা। এটা যদি কেউ নিতে চান 600 টাকা পড়বে। আর যদি আলোচনা সাপেক্ষে ডেলিভারি তো সম্ভব? হ্যাঁ, সম্ভব। আলোচনা সাপেক্ষে ডেলিভারি দর্শক সম্ভব। তো যারা দূর থেকে যদি কেউ নিতে চান, যারা আইসে নিতে পারবেন না দেখে, তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের হচ্ছে যদি লোকেশন মিলে যায়, গাড়ি ওরকম সোজা থাকে, তাহলে ওরা পাঠাই দিতে পারবে গাড়ির সাথে করে। তো এটা নিচেটা কি একই সাইজ? হ্যাঁ, তিনটা একই সাইজ। এই তিনটা একই সাইজ? তিনটা একই সাইজ। এগুলো 600 করে 7 জোড়া কবুতর রাখতে পারবেন। তারপর যদি এই সাইডে আসে, এইটা কি সাইজ? এটা সাইজ এটা হলো আমরা 3.5 ফিট 2.5 ফিট। 3.5 ফিট আর হলো 2.5 ফিট। এটাতে কয় জোড়া কবুতর রাখা যাবে? এটা আপনার 12 জোড়া রাখতে পারবো কি। এটাতে 12 জোড়ার মতো কবুতর রাখা যাবে। আমরা যদি একটু ভিতরটা দেখাই হালকা পাতলা করে। তো দর্শক, অনেকেই বলতেছিলেন খাঁচার মানে ভিডিও করতে, বিশেষ করে এই যে দেখেন ভিতরে এরকম করা আছে। আর বাসগুলো বেশ ভালো, খারাপ না, আলহামদুলিল্লাহ। তো এখানে রাখা যাবে 13 জোড়ার মতো কবুতর। তো এই তিনটা একই সাইজ? হ্যাঁ, তিনটা একই সাইজ, একেবারে তিনটা একই সাইজ। এটা হচ্ছে 13 জোড়া রাখা যাবে কবুতর। এই সাইজটা কত চাচ্ছেন? এটার দাম চাইছে 1200 টাকা। দাম চাইতেছেন 1200 টাকা? 1200 টাকা, 1100 টাকা একদম। একদম 1100 টাকা। আর যদি কেউ একাধিক না, একটু কমাই রাখবেন না? না না, একদম 1100। এটা একদম 1100 টাকা। দর্শক, 13 জোড়ার জন্য ধাপি, যেটা হচ্ছে 1100 টাকা। এরপরে এই যে সারাসারির জন্য যে পাল্লার খাঁচা, এটা দাম হলো একদম 1200 টাকা। পাল্লার খাঁচাগুলো বেশি স্ট্রং দর্শক, পাল্লার খাঁচাগুলো বেশি স্ট্রং অন্যান্যদের তুলনায়। আর যেহেতু এই মুহূর্তে পাল্লা শুরু হইতেছে, অনেকেই করছে অলরেডি, টুকটাক করতেছে, তো এখন এইগুলোর চাহিদা সবচেয়ে বেশি। তো এইগুলো কত করে? এর কয়টা কবুতর রাখা যাবে? 25 টাকা করে। 25 টাকা, এক একটা 25টা করে কবুতর রাখা যাবে দর্শক।
এই যে একটু দূর থেকে যদি দেখাই, এর প্রত্যেকটাই 25টা করে রাখা যাবে কবুতর। 25টা করে কবুতর আপনারা ক্যারি করতে পারবেন। তো 25টা করে যদি ক্যারি করেন সেক্ষেত্রে এক একটা দাম কত পড়বে খাঁচার? এর দাম হলো একদম 1200 টাকা। একদম 1200? একদম 1200 টাকা। একটু কম দাম হবে না? যদি দূরে তো 1100 টাকা রাখুন, যাবে 100 টাকা কম রাখতে পারবো। আচ্ছা আচ্ছা, 1100 টাকার মতো দর্শক। তো যদি কেউ পছন্দ হয়, এগুলো কিন্তু অনেক স্ট্রং, মানে ওই খাঁচার তুলনায় এগুলো অনেক আমার কাছে বেশি স্ট্রং মনে হয়েছে। আর বেশ শক্তপোক্তই তো আছে দেখতে পাচ্ছেন। এরপরে আরেকটা আছে, এটা বড় খাঁচা সবার। এরপরে এইটা তো অনেক বড়। এটা কত আছে লম্বায়? এমন আছে 6 ফিট 3 ফিট। লম্বা হলো 6 ফিট। 6 ফিট আর পাশে হলো 3 ফিট। 3 ফিট। মাশাআল্লাহ, অনেক বড়। উচ্চতা 3 ফিট। উচ্চতায় 3 ফিট আর লম্বা হলো 6 ফিট। উচ্চতা 3 ফিট, এমন 3 ফিট। এমনি 3 ফিট? হ্যাঁ হ্যাঁ, এমন 3 ফিট। আচ্ছা, এইদিকে হচ্ছে দর্শক 3 ফিট। তো যাই হোক, এইটা কয়টা কবুতর আছে? 2 সেট আলাদা করে না? 24 জোড়া। দর্শক এটা কিন্তু আলাদা, নরমালি আপনারা আলাদা রাখতে পারবেন। এটা কিন্তু নরমালি আলাদা। আসলে আমি ভালোভাবে দেখাইতে পারতেছি না, কারণ হলো এখানে রিকশা গাড়ি এত আসতেছে, আমার কোন সময় গায়ে লাগে যায় এরকম একটা ব্যাপার। এটা কিন্তু 2 সেট আলাদা করে। আমরা যদি একটু দেখাই, দেখুন মাঝখানে কিন্তু ব্যারিকেড আছে, যার ফলে হচ্ছে আপনি নরমালি আলাদা করে রাখতে পারবেন। মানে চারিদিকে খেয়াল রাখতে হইতেছে, রিকশা কখন গায়ে উঠাইতে আল্লাহ ভালো জানে। এই হচ্ছে এক সাইড, আর এই সাইডে হচ্ছে আরেক সাইড। তো এটাতে হচ্ছে অলমোস্ট কয় জোড়া বললেন? 24 জোড়া। 24 জোড়া কবুতর রাখতে পারবেন। 24 জোড়া। তো 24 জোড়া কবুতর রাখার এই খাঁচাটা কত পড়বে? এটা খাঁচাটা হলো আমরা 3000 টাকা বেচি। 3000 টাকা বেচে 2800 টাকা রাখতে পারবেন। 2800 টাকা রাখতে পারবেন যদি কেউ ফোন দিয়ে আসেন। 2800 টাকা। হ্যাঁ, ঠিক আছে ইনশাআল্লাহ। এরপর এদিকে আসে, একটা জোড়া হেসে যান। হ্যাঁ, আচ্ছা এগুলো কি সাইজ? এটা হলো আপনার 5 ফিট 2.5 ফিট। লম্বায় 5 ফিট, পাশে 2.5 ফিট। 2.5 ফিট। 2.5 ফিট। উচ্চতা হলো 2.5 ফিট। 2.5 ফিট। উচ্চতায় 2.5 ফিট। তো দর্শক, এটাতে কয় জোড়া কবুতর রাখা যায় ভাই? এটা মেয়েদের আপনার 24 জোড়া, কিন্তু আপনার সাইজটা আছে না যে হাড়ি বয়বে কেন একটু ছোট আর কি, কিন্তু আপনার 24 জোড়া। এটার মধ্যে 20 জোড়া ফালতে পারবো। 2 ইয়ার মিলে মাইতে 2 সেট মিলাইয়া 20 জোড়া। 20 জোড়া রাখতে পারবে। আর দর্শক এগুলো কিন্তু ব্রিডিং এর জন্য। হ্যাঁ, এগুলো কিন্তু বাচ্চা কাচ্চা করার জন্য। দেখেন একটু যদি দেখাই ভাই, হ্যাঁ একটা একটু খুলে যদি দেখেন, ওরকমই করা আছে। আপনারা চাইলে মনে হয় এতে হাড়িও বসাইতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, হাড়ি বসাইতে হবে। হাড়ি তো বসাইতো, এটা হাড়ি বসানোর জন্যই। দেখেন এক একটা কয় জোড়া বললেন? 20 জোড়া। 2 সেট মিলে 20 জোড়া। 20 জোড়া। দর্শক এটা কিন্তু দুইটা, মাঝখানে কিন্তু পার্টিশন আছে। হ্যাঁ, মিলেই হচ্ছে 20 জোড়ার মতো রাখা যাবে। এইগুলা কি আছে ভাই? সিঙ্গেল এমনিতে রাখার জন্য আপনার আছে 20 ইঞ্চি, আর আপনার আছে 3 ফিট। এটা এমনিতে জাস্ট দুই খোপ। আপনারা জাস্ট 2 জোড়া কবুতর পালতে পারবেন। তবে এখানে অনেক বড় সাইজের কবুতর কিন্তু পালতে পারবেন না। গিরিবাস পালতে পারবেন, বা মোটামুটি সাইজের যে কবুতরগুলো এগুলো পালতে পারবেন। তবে ফেন্সি এখানের জন্য আসলে একটু কম, কারণ হাইটটা একটু কিন্তু কম। তো এখানে ফেন্সি পালাটা একটু কঠিন হবে, কিন্তু গিরিবাস নরমালি যা আছে এগুলো পালতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। আর এটা কি একই সাইজ? এই দুটো একই সাইজ। এই দুইটা একই সাইজ। হ্যাঁ, এটা কত আছে? 2 খোপের এটা 450 টাকা। 450 রাখতে পারবেন। সেটা তাই নাম্বার। আর এখানেও খাঁচা আছে দর্শক, এখানে ব্রিডিং করার জন্যই আছে। তো ডিম বাচ্চা করতে পারবেন এগুলোর ভিতরে। দেখেন এটা আবার একটু বড় আছে, তবে হাইট কিন্তু একটু কম। হাইটের দিকে একটু খেয়াল রাখবেন, আর একটু হাইট লাগে কবুতর, যে কবুতরই পালুক। মনে হয় যে বাটির উপরে বড় কবুতর, কিন্তু ইয়ে আছে না। এই যে দেখেন দর্শক, মানে বাঁশের খাঁচায় যারা কবুতর পালতে চান, 6 খোপ। 6 খোপের না? হ্যাঁ, 6 খোপের। দেখেন এখানে আলো বাতাস যাওয়ার জন্য এটা পারফেক্ট হবে। তো আবার টেরি লাগাইলে ময়লা, ও ট্রে লাগানোর ব্যবস্থা আছে দর্শক। ট্রে লাগানোর কিন্তু ব্যবস্থা আছে। তো ট্রে মনে আপনারা দেন না? না, আমরা দেই না, আর কিনে লোন লাগে। ট্রে কিনে নিতে হইবে। তবে বাঁশের খাঁচা আশা করি ভালো হবে ইনশাআল্লাহ। আর এই 6 খোপের এই খাঁচাটা কত? 6 খোপের 1800 টাকা নিলে একদম 1600। ইয়ার নিচে আর হবে না, 1600 নিচে আর হবে না দর্শক। 6 খোপের একটা খাঁচা, 6 খোপের একটা খাঁচা 1800 টাকা চাওয়া দাম, নিলে 1600 টাকা। তারপর ভাই এই দুটো তো দেখলাম। আর এই যে লাম্বা, এটা আরেকটা আছে 6 খোপ, মানে এটা একটু ছোট। এটা ছোট, এটা আমরা 6 খোপের একটা খাঁচা। এটাতে নরমাল গিরিবাস পালতে পারবেন। বড় সাইজের হলে একটু কঠিন হয়ে যাবে, কারণ হচ্ছে এটা সাইজ কিন্তু যথেষ্ট ছোট। আর এখানে ট্রে বসানোর ভালো ব্যবস্থা আছে, প্রত্যেকটাই ট্রে চাইলে বসাতে পারবেন।
তো 6 কোপের এই খাঁচাটা কত চাচ্ছেন? এই খাঁচাটার দাম প্রায় 1400, নিলে একদম 1200 টাকা। এটা নিলে একদম 1200 টাকা। এটা একদম 6 কোপের এটা হচ্ছে 1400 টাকা চাওয়া দাম, 1200 টাকা হলো নেওয়া দাম। হ্যাঁ। আর যে লাইনে 4 কোপের খাঁচাটা আছে, 4 কোপ না, 3 কোপ। 3 কোপ, সরি 1 2 3, হ্যাঁ 3 কোপের এই খাঁচাটা কত চাচ্ছেন? 3 কোপের খাঁচা রাখা যাচ্ছে 1000 টাকা। এটা আপনার 1000 টাকা চাইতেছেন, রাখতে পারবো, 800 হলে দিতে পারবেন। হ্যাঁ দর্শক 800 হলে দিতে পারবে। তো খাঁচাগুলো যথেষ্ট স্ট্রং আছে দর্শক। এই টোটাল ওনার কালেকশন ছিল। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আর এরপরে বিস্তারিত যদি কোনো মাপ বা কোনো কিছু সম্বন্ধে আপনাদের জানার থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ওনারা আপনাদের সাইজগুলো আরো ভালোভাবে বলে দিতে পারবে যে কোনটা কোন সাইজ, দাম কিরকম কি। আবার মনে করেন যদি সাইজ এত বড় সাইজও চায় তাহলে আমরা বানাই দিতে পারবো। তাহলে আপনারা আবার বানাই দিতে পারবেন যদি একটু বড় সাইজ, অর্থাৎ আপনারা মোটিভেট করে নিতে পারবেন। এটা দেখেন না, এটা তুমি 6 কোপ আমরা 12 কোপ বানাই দিতে পারবো আমরা। অর্থাৎ আপনারা যেভাবে চাইবেন ওইভাবে ওটা দিতে পারবেন। এই তো হ্যাঁ ঠিক আছে ভাই, তাহলে শেষ করবো ভিডিও। দর্শক যারা এতক্ষণ ধরে দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করতেছি আজকের পরে বাঁশের খাঁচার সম্বন্ধে আপনাদের যে চাহিদাটা ছিল যে একটা বাঁশের খাঁচার ভিডিও করার জন্য, সেটা থাকবে না। তো যারা দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।